জ্যোতি নিউজ ইউটিউব চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। রাজ্যের বেকার যুবক যুবতীদের জন্য আবার একটি বড় রিক্রুটমেন্ট নোটিশ প্রকাশিত হয়েছে। যে সকল চাকরির প্রার্থী মাধ্যমিক পাস করে সরকারি চাকরির খোঁজ করছেন তাদের জন্য কিন্তু একটি বড় আপডেট। এই মুহূর্তে ইস্টার্ন রেলওয়ের তরফ থেকে একটি বড় রিক্রুটমেন্ট নোটিশ প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে জানা গিয়েছে এখানে 3115টি শূন্য পদে বিভিন্ন জোনে কর্মী নিয়োগ করা হবে। এই মুহূর্তে আমরা রয়েছি সেই অফিসিয়াল ওয়েবসাইটে। এই লিঙ্কটি ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা সরাসরি এই অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করতে পারবেন। এই অফিসিয়াল ওয়েবসাইটে আসার পর এখানে নোটিশ বোর্ড নামে একটি অপশন রয়েছে, এখানে জাস্ট আমরা একটিবার ক্লিক করে নেব। সো ক্লিক করে নেওয়ার পর আমাদের সামনে নতুন একটি পেজ ওপেন হবে। এই পেজে আসার পর নিচে সেই নোটিশটি রয়েছে, এই নোটিশটি আমরা ডাউনলোড করে নেব এবং বিস্তারিত তথ্য জেনে নেব আপনারা কিভাবে আবেদন করতে পারবেন, যোগ্যতা, বয়স সংক্রান্ত সকল তথ্য। তো চলুন দেখে নেওয়া যাক সেই রিক্রুটমেন্ট নোটিশটি। একটি ছোট্ট রিকোয়েস্ট, চ্যানেলটিতে যারা প্রথমবার ভিজিট করবেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন চাকরি সংক্রান্ত লেটেস্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য, এবং যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সো এই মুহূর্তে আমরা চলে এসেছি সেই অফিসিয়াল ওয়েবসাইট থেকে ডাউনলোড করা রিক্রুটমেন্ট নোটিশে। দেখুন এখানে বলা রয়েছে ইস্টার্ন রেলওয়ে রিক্রুটমেন্ট সেল। এখানে স্ক্রল করে আমরা নিচে চলে আসব। দেখুন এখানে সেই বলা রয়েছে আপনাদের নোটিশ নাম্বার। এক্ষেত্রে এই নোটিশটি প্রকাশিত হয়েছে 23/9/2022 তারিখে। এক্ষেত্রে চাকরি প্রার্থীরা আবেদন করতে পারবেন 30/9/2022 থেকে 29/10/2022 তারিখ পর্যন্ত। এক্ষেত্রে অবশ্যই চাকরি প্রার্থীকে অনলাইনে আবেদন করতে হবে এবং পুরুষ মহিলা সকলেই রাজ্যের যে কোনো প্রান্ত থেকে আপনারা আবেদন করতে পারবেন। এই বিজ্ঞপ্তি অনুসারে জানা গেছে রাজ্যের বিভিন্ন জোনে এখানে কর্মী নিয়োগ করা হবে। যেমন এখানে হাওড়া ডিভিশন আছে, এখানে মোট শূন্যপদ রয়েছে 659টি। এরপরে স্ক্রল করে আমরা নিচে চলে আসবো। দেখুন এখানে প্রত্যেকটি জোনে প্রচুর শূন্যপদ রয়েছে, যেমন এই জোনে রয়েছে 612টি। এরপরে স্ক্রল করে আমরা নিচে চলে আসবে। দেখুন শিয়ালদা জোনে রয়েছে আপনাদের 440টি। এক্ষেত্রে বিভিন্ন পদ রয়েছে, যেমন ইলেকট্রিশিয়ান, ফিটার, তারপর ওয়েল্ডার, বিভিন্ন পদ রয়েছে এবং এই সকল পদে আপনারা শুধুমাত্র মাধ্যমিক পাস যোগ্যতা হলে আবেদন করতে পারবেন। প্রচুর শূন্যপদ রয়েছে 3115টি। রাজ্যের বেকার যুবক যুবতীদের জন্য কিন্তু একটি বড় আপডেট। এই নোটিশটি ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা সরাসরি ডাউনলোড করে আপনারা কোন জোনের জন্য আবেদন করতে চান সে সকল তথ্য দেখে নেবেন। যেমন এখানে আসানসোল ডিভিশন রয়েছে, প্রত্যেক ডিভিশনের জন্য আলাদা আলাদা পদ রয়েছে। এরপর চলে আসি বয়সের ক্ষেত্রে। উক্ত পদের জন্য আবেদন করার বয়স হতে হবে 15 বছর থেকে 24 বছরের মধ্যে, যেখানে SC/ST ক্যাটাগরির 5 বছর এবং OBC ক্যাটাগরি যারা রয়েছে তারা 3 বছর ছাড় পাবেন। এডুকেশন কোয়ালিফিকেশন হিসেবে এখানে বলা রয়েছে চাকরি প্রার্থীকে অবশ্যই মাধ্যমিক পাস করে থাকতে হবে এবং মিনিমাম তাদের 50% মার্কস থাকতে হবে। যে সকল চাকরি প্রার্থী আবেদন করবেন তারা আবেদন করবেন এই অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে। এরপর চলে আসি আবেদন ফিস সম্পর্কে। উক্ত পদের জন্য আবেদন করতে হলে আপনাদের 100 টাকা আবেদন ফিস দিতে হবে, যেখানে SC/ST, PWBD এবং ওমেন ক্যাটাগরিদের জন্য কোনো আবেদন ফি প্রয়োজন নেই। হাউ টু অ্যাপ্লাই সম্পর্কে এখানে বলা রয়েছে এক্ষেত্রে অবশ্যই চাকরি প্রার্থীকে অনলাইনে আবেদন করতে হবে এবং সর্বপ্রথমে অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে রেজিস্ট্রেশন করে তারপর সকল তথ্য দিয়ে দিবেন। আপনাদের যাবতীয় যত তথ্য রয়েছে, আপনাদের নাম, ঠিকানা, আপনাদের শিক্ষাগত যোগ্যতা, কোন জোনের ক্ষেত্রে আপনারা আবেদন করতে চান সেই সকল তথ্য আপনারা এখানে দিয়ে দেবেন এবং সবার শেষে সাবমিট করে সেই প্রিন্ট আউট বের করে নিজের কাছে রেখে দেবেন। এক্ষেত্রে অবশ্যই আপনাদের রিসেন্ট তোলা পাসপোর্ট সাইজের ফটো এবং সিগনেচার আপলোড করতে হবে। সো এই ছিল আজকের আপডেট, যে আপডেটটি ইস্টার্ন রেলওয়ের তরফ থেকে উঠে এসেছে। এটি নিতান্তই
রাজ্যের চাকরি প্রার্থীদের জন্য কিন্তু বড় সুখবর। এমনও নতুন নতুন চাকরির আপডেট সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।